হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলো আজকে শুরু করা যাক নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো নতুন একটা গাড়ি যেটার কন্ডিশন খুবই খারাপ ছিল। আজকে সেটা নতুন করে কাজ স্টার্ট করলাম। তবে চলো দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটা। সবাই লাইক করো এবং কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর যারা নতুন আছে চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। চলো শুরু করা যাক। দেখতে থাকো যে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজটা কেমন হচ্ছে বা কেমন হলো, গাড়ির ফিনিশিং কেমন হলো।